তেতে মা, আমি চিরকাল সত্যি কথা বলে এসেছি। তুমি রাগ করো আর যাই করো, তুমি কিন্তু মনে মনে এটা খুব ভালো করে জানো যে আমি যে কথাটা বলছি সেটা সত্যি বলছি। দিদি, তুমি চুপ করবে? তুমি ওকে আমার ব্যাপারে কি কথা বলতে চাও আমি সেটা শুনতে চাই। তাহলে তুমি এখানেই থাকবে, এখান থেকে যাবে না, তাই তো? থাকো থাকো তুমি এখানে। আশ্চর্য। তিতি, তুমি জানো তুমি কোনো অংশে কম যাও না। তোমার সাংঘাতিক জেদ, তুমি যেটা বলবে সেটাই হবে, সেটাই করতে হবে। মা, তুমি কি বলবে আমায় বলো। মেঘলা, মেঘলা, তুমি তো জানো এই বাড়িতে তোমার বাবি যদি কারোর কথা শোনে সেটা একমাত্র তুমি। আমাকে তো মানুষ বলে গণ্যই করেন না। আর তোমার দিদি ভাইয়ের সাথে তোমার বাবির বনে না, ফলে দিদি ভাইয়ের কথা উঠছে না। তোমার দিদি ভাইয়ের বিয়ের ব্যাপারে ওদের বাড়ি থেকে আমাদেরকে যেতে বলেছে। তোমার বাবি তোমাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে উনি যাবেন না। কারণ বাবি চায় না যে ওই বাড়িতে আমার বিয়েটা হোক, তাই যেতে চাইছে না। তিতি, ফের তুমি কথা বলছো। তাহলে এক কাজ করো, তুমি কথা বলো, আমি চুপ করে যাই। আমার কথা বলার তো কোনো তাহলে দরকার নেই। মেঘলা, আমি কি বলছিলাম তোমায় জানো, এই ওদের বাড়িতে তোমার বাবি যদি না যান, আমি যদি একা যাই, ওরা কি ভাববেন বলো তো? তাই তোমায় বলছিলাম মেঘলা, তুমি যদি এখন একটু হাসি খুশি থাকতে, তাহলে তোমার বাবি মনে করতেন যে তোমার মন ঠিক আছে। উনি ভাবছেন যে তোমার মন ঠিক নেই, তাই হয়তো। মা, আমি একদম ঠিক আছি। আমার তো খুব আনন্দ হচ্ছে। আমি তো ইচ্ছানুজির কাছে এটাই চেয়েছিলাম, আর আমার ইচ্ছে পূরণ হচ্ছে। আমি একদম ঠিক আছি মা। মেঘলা প্লিজ, তুই এত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলি যেটা একেবারেই নেওয়া যায় না। আমি বানিয়ে বানিয়ে কথা বলতে পারি না দিদি ভাই। তুই চুপ করবি? এই তিতি, শোনো মেঘলা, মেঘলা, আমি যেটা বলছিলাম, তুমি যদি তোমার বাবিকে একটু বুঝিয়ে বলতে। কি মা? এই যে তোমার দিদি ভাইয়ের বিয়ের ব্যাপারে ওদের বাড়িতে আমার সঙ্গে যদি উনি কথা বলতে চান, মানে তুমি যদি তোমার বাবিকে জোর করে আমার সাথে পাঠাও। বাবি যাবে মা? বাবা, তোর বাবির ওপরে কি কন্ট্রোল রে। তোর কথায় তো মনে হচ্ছে যে বাবি তোর কথায় ওঠে আর বসে। আমি তো নিজের জন্য কিছু চাইছি না দিদি ভাই। আমি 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 যা চাইছি তা যদি ভাবি মেনেই নেয়, তাহলে তো তাতে কারোর কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালোই হবে। থাক থাক মেঘলা, বলবে তো তোমার বাবিকে। দেখো, বিয়ের দিন যেমন ঠিক ছিল তেমনই তো ঠিক থাকবে।
ফলে হাতে বেশি সময় নেই। আমার অবশ্য সবই জোগাড় হয়ে রয়েছে, জামা কাপড় আর গয়না কিনতে কলকাতায় যেতে হবে। তখন কিন্তু তুমি আবার না করো না যেন, আমাদের সাথে কিন্তু তোমায় যেতেই হবে। মা, আমি বাবিকে বলবো। মেঘলা, শুধু বাবিকে বললে হবে না, তোমাকে হাসি খুশি থাকতে হবে, যাতে বাবি তোমাকে দেখে মনে করেন যে তোমার মন টন খারাপ নেই, বুঝলে? আমার তো সত্যিই মন খারাপ নেই মা। এত ভালো একটা খবরে, এত আনন্দের একটা খবরে কারোর কি মন খারাপ হতে পারে? ন্যাকা। মেঘলা, দিদি ভাইয়ের কথায় কিছু মনে করো না মা। বুঝতেই তো পারছো অনুরাগের ইনডিসাইসিভনেস ওকে কতটা লজ্জায় ফেলেছে, কতটা অসম্মানিত করেছে। শ্রীপুর তো একটা ছোট্ট জায়গা, এটা তুমি জানো। সবার কথা সবাই জেনে যায়, তাতে ওর ফেস লস হয়েছে। সব মিলিয়ে মেয়েটা। তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, দিদি ভাইয়ের বিয়ে খুব ভালোভাবে হবে। দেখো, আমি তোমায় কথা দিচ্ছি মা, খুব ভালোভাবে বিয়ে হবে। এই তো আমার সোনা মেয়ে, আমার ভালো মেয়ে, আমার খুব ভালো মেয়ে, আমার লক্ষ্মী মা। ওঠো মা, হ্যাঁ, এবার উঠে একটু খেয়ে নাও। দেখো, আমাকে আবার ছুটতে হবে, তাই তো? ওঠো। তুমি আমার জন্য ভেবো না মা, তুমি স্কুলে যাও, আমি ঠিক খেয়ে নেবো। এই তো আমার লক্ষ্মী মেয়ের মতো কথা। তুমি দেখো, তোমার খুব নাম ডাক হবে, গানের জগতে লোকে তোমার খুব নাম করবে। তারপর গানের জগতেরই কোনো এক স্টারের সাথে তোমার বিয়ে। মা, স্কুলে যাবে না তুমি? হ্যাঁ, আমাকে তো স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, তুমি কিন্তু খেয়ে নিও, কেমন? ভালো মেয়ে, ওঠো, খেয়ে নাও, না খেয়ে থেকো না, শোনা মা। তিনটে নদীর একটা গল্প, ভালো মেয়ে, খেয়ে নিও, কেমন? মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী। আজ নিয়ে 3 দিন হলো আমি কিচ্ছু খাইনি। শুধু জল খেয়ে একটা মানুষ ঠিক কতদিন বাঁচতে পারে? আচ্ছা, এমনভাবে দিদিভাইয়ের বিয়ে অবধি কাটিয়ে দিতে পারবো না আমি। দিদিভাইয়ের বিয়েটা হয়ে গেলে তারপর যা হয় হোক আমার। ঠাকুর, তার আগে যেন কিছু না হয় ঠাকুর। দিদিভাইয়ের বিয়েটা যেন খুব ভালোভাবে কেটে যায় ঠাকুর। না না, কিন্তু বিশ্বাস করো, আমি ফোন সত্যি করিনি তোমাকে। শাট আপ।
এরপরে যদি এই একই জিনিস আবার রিপিট হয় তাহলে কিন্তু তোমার সম্মান রক্ষার দায়িত্ব আমার নয়। নদী নদী